আমি ডাক্তার রবি বিশ্বাস, শিশু ও শিশু হরমোন রোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, ঢাকা শিশু হসপিটাল। আজকে আমি একটা অতি সাধারণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা সবাই জানি ঠান্ডা কাশি একটা সাধারণ রোগ। সাধারণভাবে চিকিৎসা করি, সাধারণভাবে ভালো হয়ে যায় এবং ঠান্ডা কাশি হয় না এমন লোক খুব কমই আছে। কিন্তু সব সাধারণের মধ্যেই কিন্তু কিছু অসাধারণ বা সব কিছুর মধ্যেই কিন্তু একটা আনকমন, আনন্যাচারাল, অ্যাবনর্মাল, কমপ্লিকেশান, এই শব্দগুলা কিন্তু এসেই যায়। তাই আমি আমাদের সমাজে দেখি যে কিছু শিশু আছে তারা কিন্তু ঠান্ডা কাশিতে ভুগছেই। আমি আমার দৈনন্দিন প্র্যাকটিসে অনেক রুগী পাই যারা আসে যে স্যার ঠান্ডা কাশি তো লেগেই থাকে, অনেক ওষুধ খাওয়াচ্ছি, ভালো হয় না, অনেক ডাক্তার দেখাচ্ছি, ঠান্ডা কাশি ভালো হয় না। তাহলে তাদের সমস্যাটা কি? সব কিছুকে একভাবে মূল্যায়ন করলে হবে না। যেমন দোকানে আমরা জিনিস কিনতে যাই, সব জিনিসের মূল্য কিন্তু একরকম না। নাম একই রকম হতে পারে কিন্তু কোয়ালিটি ভেদ আছে। সেরকম রোগেরও কিন্তু একই রোগ ঠান্ডা কাশি। ঠান্ডা কাশির কারণ কি, কার জন্যে কী ধরনের ঠান্ডা কাশি, সেটা সঠিকভাবে নিরূপণ করেই কিন্তু তার পর্যাপ্ত চিকিৎসা না করলে সে থেকে নিরাময় হবে না। এখন যাদের দীর্ঘমেয়াদী ঠান্ডা কাশি থাকে তার বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখে থাকি কি, যে একটা বিষয় আছে যে পারিবারিকভাবে অনেকের ঠান্ডা কাশির সমস্যা থাকে। এখন জেনেটিক প্রবলেম যদি থাকে সেটা অবশ্যই আমাকে কনসিডার করতে হবে। একটা শিশু লম্বা হয়ে যাচ্ছে কারণ সে জেনেটিক্যালি, তার বাবা মা পরিবারের সবাই লম্বা, আবার অনেকে চেষ্টা করছে লম্বা হচ্ছে না, দেখা গেল মা বাবা খাটো, জেনেটিকভাবে এটা একটা সমস্যা। কিন্তু সেটাকেও আমাদের অতিক্রম করার জন্য যথেষ্ট চেষ্টা করতে হবে। একটা শিশু ঠান্ডা কাশিতে ভুগছে, জেনেটিক সমস্যা বলে ফেলে রাখা যাবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের দেশ এখন দূষণ, বায়ু দূষণ যেটা, সেটাতে কিন্তু আমরা অনেক উচ্চ পর্যায়ে আছি। তার মানে ধুলাবালি আমাদের দেশে অত্যন্ত বেশি। ধুলাবালি একটা ডাস্ট, এবং ডাস্ট থেকে অ্যালার্জি হয়, অ্যালার্জি হয়ে ঠান্ডা কাশি হয়, এবং সেটা যদি সঠিকভাবে চিকিৎসা না করা হয় সেটা আস্তে আস্তে কী হয়, আমাদের নাকে মুখের থেকে আস্তে আস্তে লাংসে যায়, লাংসে সেখানে বিক্রিয়া করে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করে একটা দীর্ঘমেয়াদী সমস্যা সৃষ্টি করে। তাহলে আমরা প্রথম পেলাম একটা জেনেটিক বিষয়, দ্বিতীয় হচ্ছে ডাস্ট বা ধুলাবালি, তৃতীয় হচ্ছে কি, যে আমাদের ওয়েদার, আবহাওয়া। আমরা একটা জিনিস লক্ষ্য করে থাকি, আগে আমাদের দেশের আবহাওয়া কেমন ছিল, শীতকাল থাকতো অনেক বেশি, গরমকাল থাকতো কম। এখন কি আবহাওয়ার কেমন জানি পরিবর্তন হয়ে গেছে, এই গরম এই ঠান্ডা। এতে করেও কিন্তু অনেক শিশু এ বেলায় গরম লাগছে, ফ্যান ছেড়ে দিলাম, আবার শেষ রাত্রে ঠান্ডা লাগছে, ফ্যানটা বন্ধ করা হয় নাই, বাচ্চার ঠান্ডা লেগে গেছে। তাহলে আমাদের এই বিষয়টাও কিন্তু নজরে রাখতে হবে। যে সমস্ত শিশুর ঠান্ডা বেশি লাগে তাদের ঠান্ডা বা গরমে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কম থাকে, যার জন্য তারা অল্পেতেই কিন্তু ঠান্ডা কাশিতে ভুগতে থাকে এবং সহজেই সেটা নিরাময় হয় না। তাহলে আমাদের করণীয় কি? আমি বলবো যে আমাদের চেষ্টা করতে হবে শিশুকে যতটুকু সম্ভব ধুলাবালি, ডাস্ট, অতিরিক্ত গরম, ঠান্ডা এগুলা থেকে নিরাময় রাখা, এবং যদি তার শরীরে অ্যালার্জি থাকে, অ্যালার্জিজনিত খাবার বা কিসে অ্যালার্জি সেগুলো নির্ণয় করা এবং সেইগুলো পরিহার করে চলা। সর্বোপরি এই ঠান্ডা কাশির মধ্যে কিন্তু অনেক ধরনের রোগ আছে। একটা হচ্ছে নর্মাল ঠান্ডা বা একটা অ্যালার্জিক ঠান্ডা, আবার দেখা যাচ্ছে ক্রনিক রাইনাইটিস, আবার অনেকের দেখা যাচ্ছে যে ব্রঙ্কিওলাইটিস, অনেকের কমন কোল্ড, অনেকের ব্রঙ্কাইটিস, অনেকের অ্যাজমা। ডাক্তারি পরিভাষায় অনেক ধরনের রোগ আছে। তাহলে সবাইকেই একভাবে চিকিৎসা করলে হবে না। ঠান্ডা কাশির মধ্যেও যে শিশুর যদি অ্যাজমা থাকে তাকে আর্লি এজে বা অল্প বয়সেই তাকে নির্ণয় করতে হবে। আমরা অনেক সময় মনে করি অ্যাজমা বললেই যে রুগীরা ভয় পেয়ে যাবে, সেজন্য আর চিকিৎসা করবে না, তা কিন্তু না। রোগ যদি নির্ধারণ করা হয় তাহলে কিন্তু সঠিক চিকিৎসা করলে রোগ যত কঠিনই হোক তার কিন্তু একটা সুরাহা করা সম্ভব। আরও যদি আমরা মনে করি যে না, কঠিন রোগের দিকে আমরা যাব না, সহজভাবেই ঠান্ডা কাশির ওষুধ খেয়ে জীবন পার করে দিব, তাহলে কি হবে, ভিতরে রোগটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং সেটা আমাদের শরীরের উপর ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে। একটা শিশু যদি প্রতি মাসে ঠান্ডায় ভুগতে থাকে তাহলে তার খাওয়া দাওয়া রুচি থাকবে না, তার শরীরে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া হবে, তার ওজন বাড়বে না, তার গ্রোথ হবে না, সে লম্বা হবে না, এটাই স্বাভাবিক। তাহলে আমাদের ঠান্ডা কাশির প্রবলেম সহজভাবে দেখাটা ভালো,
কিন্তু যখনই আমরা দেখছি যে না সহজভাবে দেখে তো লাভ হচ্ছে না, তখন তাকে অবশ্যই এই রোগের গভীরে যেতে হবে এবং তার যে রোগ সঠিকভাবে নির্ণয় করে তার চিকিৎসা করতে হবে। চিকিৎসাটা হতে পারে সাময়িক, হওয়ার দীর্ঘমেয়াদীও হতে পারে। তাই আমাদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে যে ধরনের ঠান্ডাই হোক না কেন, যে ধরনের কাশিই হোক না কেন, তার উৎপত্তি কী এবং তাকে কী ওষুধ দিয়ে নিরাময় করা যাবে সেটা একজন বিশেষজ্ঞ চিকিৎসকই জানেন এবং তার শরণাপন্ন হতে হবে। তাহলেই আমরা মনে হয় যে আমরা এই সমস্যা থেকে উত্তরণ পেতে পারি। সবাইকে ধন্যবাদ।